हेलो स्टूडेंट हमें तापस सर आज के भिडियो तुम्हारे अर्थात जर कलकाता यूनिवर्सिटी जर सिक्स सेमिस्टर हिस्ट्री ऑनर्स आो ते जे सी 13, 14 डीएससी A3 B3 तो तुम्हारे एक सजेशन दिए तो सजेशन मध्य थे तुम्हारे हमें कि गुरुत्वपूर्ण प्रश्न अर्थात प्रति पेपारे 5 मार्क्स 10 मार्क्स और 20 मार्क्स जो प्रश्नगुल अति गुरुत्वपूर्ण और जो प्रश्न खूब भलोक पढ़ते हैं तो एक सजेशन तुम्हें नहीं कारण तुम्हारे और बसिदिन बाकी नहीं खूब मैं कम समय से भिडियो स्किप ना क्योंकि पुरो भिडियो तुम्हें देखार चेषा करो और तुम्हारे एखे बोमे कौन प्रश्नगुल 13, 14 खूब ही गुरुत्वपूर्ण जो तुम्हारे क्योंकि विशाल चान्स एवर तुम्हारे परीक्षार जो ठीक है तो हमें तुम्हारे एक कथाई बुध 13, 14 A3 B3 समस्त पेपारे तुम्हारे क्योंकि सजेशन दीची और तुम्हारे क्योंकि ये प्रश्न खूब भलोक पढ़े और बोलो हमें जो फुल सजेशन दिए तुम्हारे फुल सजेशन पढ़ते हैं कारण तुम्हारे अनार्स जेहतु ठीक है ये प्रश्नगुल अति गुरुत्वपूर्ण तो से ही प्रश्न बोलो आगे एगल पढ़ो तरह तुम्हारा क्योंकि आदार्स प्रश्न क्योंकि पढ़ो अर्थात तुम्हारा क्योंकि फुल सिलेबस कवर करो ठीक कथा क्योंकि तुम्हारा आज के जो प्रश्नगुल दीची तुम्हारा क्योंकि भलोक पढ़ार चेषा करो ठीक है तो चलो तुम्हारे आलोचना करब जो सी सी 13, 14 DSC A3 B3 कौन प्रश्नगुल अति गुरुत्वपूर्ण तो से ही प्रश्नगुल बोलो जो हमारे चैनल क्यों नतून हो तो चैनल के अवश्य सबसक्राइब करो और भिडियो भाव लगले अवश्य एक लाइक करो और पार्ले क्योंकि बंधु के बसि बेसि शेयर करो तो चलो तुम्हारे सामने आलोचना करा जा तुम्हारे सिक्स सेमिस्टारे जो प्रति पेपारे को प्रश्न तुम्हारा क्योंकि आगे बा खूब भलो तुम्हारा पढ़ो चलो देखे नहीं चलते भाई देखो तुम्हारे जे प्रश्नगुल अति गुरुत्वपूर्ण मान तुम्हारे प्रति पेपारे तो सेगल नहीं एस देखो फार्ष्ट तुम्हारा जो सी सी 13 अर्थात स्वदेशी आंदोलन थे तुम्हारा क्योंकि खूब भलो तुम्हारा पढ़े स्वदेशी आंदोलन थे तुम्हारा क्योंकि विशाल चान्स एबारे परीक्षार जो तुम्हारा क्योंकि खूब भलो तुम्हारा क्योंकि स्वदेशी आंदोलन तुम्हारा क्योंकि पढ़ार चेषा कर कमन एट क्स जो तुम्हारा क्योंकि खूब ही इम्पर्टेंट प्रश्न एबारे परीक्षार जो तुम्हारे ठीक है भलो तुम्हारा क्योंकि पढ़े नेक्स्ट देखो श्रमिक आंदोलन तुम्हारे जो क्वेश्चन देवा आज दुई विश्वयुद्ध मध्यवर्तीकाले भारत जो श्रमिक आंदोलन से ही श्रमिक आंदोलन संक्षिप्त विवरण दाओ এটাও তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমরা কিন্তু 13 নম্বর খুব ভালো করে প্রশ্ন পড়বে হ্যাঁ এটাও তোমার জন্য খুব মানে খুবই তোমার জন্য বলতে গেলে ইম্পর্টেন্ট প্রশ্ন নেক্সট হলো তোমাদের ভারত বিভাজন কি অনিবার্য ছিল ঠিক আছে অথবা আসতে পারে যে ভারত বিভাজনে জিন্না কতটা দায়ী ছিল এটাও তোমার জন্য কিন্তু এই যে প্রশ্নটা আছে তোমাদের কিন্তু এই প্রশ্নটাও তোমাদের কিন্তু এবছরের জন্য খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন বলবো ভালো করে পড়ার জন্য ঠিক আছে নেক্সট আসবো দেখো উদ্বাস্তু সমস্যা বা কাশ্মীর সমস্যা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের জন্য তোমরা কিন্তু খুব ভালো করে তোমাদের প্রশ্নটা পড়বে এগুলো কিন্তু তোমাদের খুব চান্স আছে তোমাদের যে সাজেশন যে মেইন সাজেশন তো সেই সাজেশন থেকে কিন্তু আমি কাটছাট করে তোমাদের কিন্তু যেগুলো খুবই গুরুত্বপূর্ণ তো সেই প্রশ্ন তোমাদের আজকে আলোচনা করছি কেমন তো উদ্বাস্তুর সমস্যা কাশ্মীর সমস্যা তোমাদের কিন্তু খুব ভালো তোমাদের পড়তে হবে কেমন নেক্সট দেখো ভারত ছাড়ো আন্দোলন যে কোশ্চেন আমরা দিয়েছিলাম ভারত ছাড়ো আন্দোলন থেকে তোমাদের কিন্তু ভারত ছাড়ো আন্দোলন তোমরা কিন্তু খুব ভালোভাবে পড়বে 10 মার্কস খুব ইম্পর্টেন্ট প্রশ্ন নেক্সট হচ্ছে জোট নিরপেক্ষ আন্দোলনে নেহরুর অবদান এটাও তোমাদের খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা কিন্তু খুব ভালো তোমাদের পড়বে এটাও তোমার জন্য কিন্তু আসার সময় কিন্তু অত্যন্ত প্রবল প্রশ্ন ঠিক আছে নেক্সট দেখো অসহযোগ আন্দোলন ঠিক আছে অসহযোগ আন্দোলন সম্পর্কে আলোচনা করো এই যে অসহযোগ আন্দোলন তোমরা কিন্তু খুব ভালো করে পড়বে এটাও তোমাদের খুব ইম্পর্টেন্ট প্রশ্ন নেক্সট দেখো ভারতীয় রাজনীতিতে গান্ধীজির উত্থান বা গান্ধীর উত্থান সম্পর্কে আলোচনা করো এটাও তোমাদের খুব ভালো করে পড়তে হবে ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের জন্য কেমন তো CC 13-এর 10 মার্কসের প্রশ্ন আমরা দিয়ে দিলাম যে 10 মার্কসের জন্য কোন প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ তোমরা কিন্তু এগুলো ভালো করে পড়বে কেমন এবার আসবো 5 নম্বর দেখো আর্য সমাজ প্রার্থনা সমাজ খুব ইম্পর্টেন্ট এইগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন খুব ভালো তোমরা পড়বে রাওলার সত্যাগ্রহ কারণ ফলাফল এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন ভালো করে তোমরা পড়বে 5 মার্কসের জন্য স্বদেশী আন্দোলনের সীমাবদ্ধতা বা নরমপন্থীর ত্রুটি এটাও তোমাদের খুব ইম্পর্টেন্ট প্রশ্ন ভালো তোমরা কিন্তু পড়বে তারপর ক্রিপস মিশন কেন ব্যর্থ হয় ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের জন্য কেমন নেক্সট দেখো অসহযোগ আন্দোলন করতে হয় কেন বা আসতে পারে
চৌরিচৌরা ঘটনার তাৎপর্য, এটাও তোমরা কিন্তু খুব ভালো তোমরা কিন্তু পড়বে। কেমন? নেক্সট দেখো, যেটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পঞ্চবার্ষিকী পরিকল্পনা বিশাল ইম্পর্টেন্ট তোমার জন্য, বা লগ্ন চুক্তি, এটা কিন্তু দুটোর মধ্যে কিন্তু চান্স আছে পরীক্ষা, কিন্তু খুব বিশাল চান্স তোমার কিন্তু। ওয়াহবেল পরিকল্পনা, দলিত আন্দোলন, তোমার কিন্তু এটাও তোমার কিন্তু খুব ভালো তোমার কিন্তু পড়তে হবে। কেমন? এগুলো তোমরা কিন্তু ভালো করে দেখে যাও 5 মার্ক্স জন্য। তারপর যে মুসলিম লীগ বা লাহোর অধিবেশনের গুরুত্ব, বা জিন্নার যে আছে না, যে আলিগড় বা আলিগড় কীভাবে দ্বি জাতিতত্ত্বে জন্ম দেয়, এই যে পার্টগুলো তোমরা আছে তোমরা কিন্তু ভালো করে তোমরা কিন্তু পড়ে যেও। আর চরমপন্থী যে কোশ্চেনটা আছে ওটাও তোমরা কিন্তু ভালো করে পড়ে যেও। তো এগুলো তোমরা কিন্তু সিসি থাকতে তোমরা কিন্তু আগে পড়ার চেষ্টা করো, এগুলো কিন্তু তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা কিন্তু খুব ভালো তোমরা কিন্তু পড়ো, ঠিক আছে। এবারে আসবো তোমাদের যে CC-14 আছে, তো CC-14 কোন প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, তো সেগুলো নিয়ে দেখো। ফার্স্ট যে কোশ্চেন দেখো তোমাদের, ঠান্ডা যুদ্ধের পরবর্তীকালে মার্কিন যুক্তরাষ্ট্র কীভাবে আধিপত্য প্রতিষ্ঠা করে, অথবা এটা আসতে পারে 1960-এর দশকে চীন ও মার্কিন সম্পর্কে আলোচনা করো। এই দুটো কিন্তু প্রশ্ন কিন্তু যে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিন্তু খুব ভালো করে পড়বে, এখান থেকে আসার সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল। তোমাদের বলবো CC-14 থেকে ফার্স্ট চয়েস বলবো এইটা, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নের জন্য, ঠিক আছে, ভালো করে পড়ার চেষ্টা করো, ঠিক আছে। নেক্সট, ঠান্ডা যুদ্ধের পর মধ্যপ্রাচ্য কীভাবে ঝটিকা কেন্দ্রে পরিণত হয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, না আসে আসতে পারে এটা প্যালেস্টাইন সমস্যা, অথবা আসতে পারে আরব ইসরায়েল যুদ্ধ। তো এটা বলবো তোমাদের সেকেন্ড চয়েস, তোমায় বলবো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমার কিন্তু খুব ভালো তোমার প্রশ্ন পড়বে, ঠিক আছে, তোমার জন্য কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। কেমন? তোমাকে কিন্তু এটাও তোমাকে কিন্তু খুব ভালো তোমার কিন্তু পড়বে। কেমন? তারপর এবারে দেখো তোমাদের পরের যে প্রশ্ন, 3 নম্বর যে প্রশ্ন, তৃতীয় বিশ্ব অথবা দাঁতাত রাজনীতি, তোমার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, 10-এও আসতে পারে, আবার কিন্তু 5-এও আসতে পারে, তোমাদের কিন্তু এই প্রশ্নটা তোমরা কিন্তু ভালো করে তোমরা কিন্তু পড়বে। নেক্সট দেখো, স্ট্যালিনীকরণ বা নিস্তালিকরণ, এটাও তোমার জন্য 10 মার্কসের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিন্তু বলবো ভালো করে পড়ার জন্য। নেক্সট দেখো, সোভিয়েত ইউনিয়নের ভাঙনের কারণ, অথবা ভিয়েতনাম মুক্তিযুদ্ধের হোচিমিনের ভূমিকা, গর্বাচেভ, এই যে এই প্রশ্ন তোমাদের খুব ভালো করে পড়বে, তোমাদের কিন্তু এখান থেকে তোমাদের কিন্তু একটা আশার সময় কিন্তু অত্যন্ত প্রবল, তোমরা কিন্তু খুব ভালো তোমাকে কিন্তু প্রশ্ন তোমরা পড়বে। হ্যাঁ, যে সোভিয়েত ইউনিয়নের জন্য মানে ভাঙনের জন্য বা মিখাইল গর্বাচেভের কতটা দায়ী আছে, তোমরা কিন্তু ভালো করে পড়বে, তোমার কিন্তু প্রশ্নটা বিশাল ইম্পর্টেন্ট বলো তোমাদের জন্য, ঠিক আছে। এবার আসবো পরের যে প্রশ্ন, তোমাদের বার্লিন প্রাচীনের পর জার্মানি কীভাবে ঐক্যবদ্ধ হয়। তো এই যে 10 নম্বর প্রশ্নগুলো বললাম, তোমরা কিন্তু আগে পড়বে, তারপর দেখবে যে ফুল সাইজ আমি তোমাদের দিয়েছি, তারপর তোমরা কিন্তু পড়ার চেষ্টা করো। আমি বারবার বলছি এগুলো হচ্ছে অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা এগুলো করার পর তারপর তোমরা কিন্তু ফুল সাজেশান তোমরা কিন্তু করার চেষ্টা করো। এবার তোমাদের যে 5 নম্বর যে প্রশ্নগুলো আছে তোমাদের, সেগুলো নিয়ে এবার কিন্তু আমি আলোচনা করবো। দেখো, আফ্রিকার বর্ণ বৈষম্যবাদ, এটাও তোমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিশাল ইম্পর্টেন্ট। কেমন? তারপর উপসাগরীয় যুদ্ধ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের CC-14-এর জন্য, তোমাদের কিন্তু এটাও তোমাদের কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে তোমাদের পড়বে। হ্যাঁ, ন্যাটো কমেকন, এই দুখানা প্রশ্ন আমাদের কিন্তু একটা আসার সময় কিন্তু অত্যন্ত প্রবল। কেমন? তারপর হচ্ছে গ্লাসনস্ট, এক মেরুকরণ, এটাও কিন্তু 5 মার্কস জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা কিন্তু ভালো করে পড়ার চেষ্টা করো। কেমন? তারপর মার্শাল টিটোর ভূমিকা, বান্দুল সম্মেলন, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট হচ্ছে মার্শাল পরিকল্পনা, বিশ্বায়ন, WTO, ঠিক আছে, ঠান্ডা লড়াইয়ের সমাপ্তি কীভাবে ব্যাখ্যা করবে। তো এই যে 5 নম্বরের প্রশ্নগুলো বললাম, তোমরা কিন্তু CC-14-এর জন্য খুব ভালো করে পড়বে, 5 মার্কস আর 10 মার্কস, তারপর তোমরা কিন্তু ফুল সাইজ তোমরা কিন্তু পড়বে। আর তোমাদের বলবো শর্ট কোশ্চেনের জন্য তোমরা কিন্তু পুরো আমি যে সাজেশান দিয়েছি তার সঙ্গে তোমরা কিন্তু খুঁটিয়ে বইগুলো পড়ার চেষ্টা করো। তার কারণ বলছি শর্ট কোশ্চেন 100% কমন দেওয়া কখনোই সম্ভব নয়। তো শর্ট কোশ্চেন তোমরা বলবো যে ভালো করে তোমরা কিন্তু বইটা খুঁটিয়ে পড়ো। কেমন? এবারে তোমাদের যে DSE A3 যে পেপারটা আছে, তো সেই পেপারটা তোমরা আলোচনা করবো। দেখো, DSE A3 পেপারটা বলার আগে বলবো তোমাদের, DSE A3 কিন্তু খুব ভালো করে পড়তে হবে, এখানে সাজেশান করে পড়াটা খুব ডিফিকাল্ট হয়ে যাবে, তাও তোমরা বলছি যে তোমরা কিন্তু এখানে এই প্রশ্নগুলো বলার সঙ্গে তোমরা কিন্তু DSE 3 যে ফুল সাজেশান আছে তোমরা কিন্তু ভালো করে পড়ার চেষ্টা করো। DSE A3 কিন্তু
একটা তোমাদের কোশ্চেন কিন্তু ভালো করে পড়তে হবে, কিন্তু নাহলে কিন্তু তোমার কিন্তু সমস্যা হয়ে যাবে। ডিএসসি এ থ্রি তোমার কিন্তু খুব ভালো করে পড়বে, ঠিক আছে। ডিএসসি এ থ্রি থেকে আমি আমার মতে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলো থেকে আলোচনা করবো। দেখো, স্বদেশী আন্দোলন, বাংলার স্বদেশী আন্দোলন সম্পর্কে আলোচনা করো, এটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর যে দলিত আন্দোলন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের ডিএসসি এ থ্রির জন্য। বাংলার শ্রমিক আন্দোলন, বাংলার কৃষক আন্দোলন, এই যে পার্টটা আছে এটাও তোমাদের কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো তোমাদের পড়বে এই কোশ্চেনটা। তারপর তোমাদের তেভাগা আন্দোলন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের এবারে পরীক্ষার জন্য, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিশেষ করে ডিএসসি এ থ্রির জন্য কিন্তু বিশাল বিশাল প্রবল চান্স এই প্রশ্ন তোমাদের জন্য, কিন্তু খুব ভালো তোমাদের প্রশ্ন করতে হবে, কেমন। তারপর দেখো, চরমপন্থীদের উত্থান ও বিকাশ, এটা যে বলেছিলাম সিস 13, আবার এটা কিন্তু তোমাদের ডিএসসি এ থ্রি জন্য খুবই গুরুত্বপূর্ণ তোমার জন্য, ঠিক আছে, কেমন। তো দুখানা পেপারের মতো চান্স আছে প্রবল, ঠিক আছে। নেক্সট হচ্ছে সাম্প্রদায়িক দাঙ্গা, ঠিক আছে, অথবা দেশভাগের যে প্রভাব, তোমার কিন্তু ভালো করে পড়তে হবে। এই যে প্রশ্নগুলো বললাম, তোমরা কিন্তু 10 মার্কস তোমার খুব ভালো করে পড়বে ডিএসসি এ থ্রির জন্য। তারপর তোমরা কিন্তু, আমি বারবার বলছি, ডিএসসি এ থ্রি তোমার কিন্তু সাজেশন করে পড়বে না, কারণ তোমরা ফুল পড়ার চেষ্টা করো। তো এখানে আমি তোমাদের বললাম জাস্ট কোনগুলো বিশাল ইম্পর্টেন্ট প্রশ্ন, তো সেগুলো তোমার জন্য কিন্তু আমি আলোচনা করলাম। নেক্সট দেখো, 5 নম্বর যে প্রশ্ন তোমাদের আলোচনা করে দেখো, কৃষক প্রজাপাটির উত্থান। এই কৃষক প্রজাপাটির উত্থান তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো তোমরা পড়ার চেষ্টা করবে। নেক্সট দেখো, খিলাফত আন্দোলন সম্পর্কে টিকা লেখো, এটাও তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে তোমরা পড়ার চেষ্টা করবে কোশ্চেনটা। তারপর স্বদেশী আন্দোলনের সীমাবদ্ধতা, এটাও তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে তোমার পড়ার চেষ্টা করবে, কেমন। নেক্সট, কলকাতার সাম্প্রদায়িক দাঙ্গা বা প্রত্যক্ষ সংগ্রাম তোমাদের ভালো করে পড়বে। নেক্সট হচ্ছে অনুশীলন সমিতি বা যুগান্তর দল, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমাদের ভালো করে পড়বে। নেক্সট হচ্ছে ভারত শাসন আইনের গুরুত্ব, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর হচ্ছে হিন্দু মহাসভা, নারী আন্দোলন, বাংলার নারী আন্দোলন, আইন অমান্য, ভারত ছাড় আন্দোলন, এই যে টপিকগুলো আছে এখান থেকে কিন্তু একটা চান্স আসার সম্ভাবনা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা কিন্তু ভালো করে তোমরা কিন্তু পড়ার চেষ্টা করো। তো ডিএসসি এ থ্রির জন্য তোমরা কিন্তু এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা কিন্তু এগুলো ভালো করে পড়বে। আমি বারবার বলি তোমাদের জন্য যে তোমরা কিন্তু পুরো যে সাজেশান দেওয়া হয় তোমরা কিন্তু ভালো করে পড়ার চেষ্টা করো, এটা জাস্ট আমি বললাম ভালো করে এইগুলো কিন্তু ভালো করে পড়ার জন্য বলছি, ঠিক আছে। নেক্সট আসবে এবার তোমার দেখো ডিএসসি বি থ্রি যে পেপারটা আছে তোমাদের, তো সেই পেপারটা দেখো, ফার্স্ট যে কোশ্চেনটা বলছি 10 মার্কসে বা 5 মার্কসে বা 20 মার্কসে, এটা কিন্তু বিশাল চান্স তোমার জন্য। ওয়াশিংটন সম্মেলন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমার জন্য, তোমাদের কিন্তু খুব ভালো করে পড়তে হবে ওয়াশিংটন সম্মেলন, কেমন। নেক্সট হচ্ছে রুশ জাপানের যুদ্ধের পটভূমি তাৎপর্য, ঠিক আছে, এটাও তোমাদের কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমাদের 5ও আসতে পারে, 10ও আসতে পারে, আবার 20 মার্কসও তোমার কিন্তু আসতে পারে, এটাও তোমার কিন্তু খুব ভালো করে পড়তে হবে, কেমন প্রশ্নটা। নেক্সট, পরের প্রশ্ন, টোকুগাওয়া শাসনকালে জাপানের সামাজিক, রাজনৈতিক, বৌদ্ধিক ও অর্থনৈতিক বিকাশ সম্পর্কে আলোচনা করো, এটাও তোমাদের খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিশাল ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু ভালো করে প্রশ্নটা কিন্তু পড়তে হবে, কেমন। তারপর জাপানের শিক্ষা সংস্কার বা পাশ্চাত্য শিক্ষার গুরুত্ব, এটা কিন্তু তোমার জন্য 20 মার্কস বা 10 মার্কস কিন্তু বিশাল ইম্পর্টেন্ট, তোমাদের বলবো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্ন কিন্তু ভালো করে কিন্তু পড়তে হবে, এই প্রশ্নটা, ঠিক আছে, শিক্ষা সংস্কারের বিশাল চান্স তোমার জন্য প্রশ্ন, ঠিক আছে। নেক্সট, মেইজি সংবাদ, অর্থাৎ 1890 খ্রিস্টাব্দে মেইজি সংবিধানের বৈশিষ্ট্য, তোমাদের কিন্তু খুব ভালো ধরনের প্রশ্ন করতে হবে, এমন এই কোশ্চেন বিশাল ইম্পর্টেন্ট প্রশ্ন তোমার জন্য, হ্যাঁ, জাপানের মেইজি সংবিধানের বৈশিষ্ট্য, ঠিক আছে, অথবা আসতে পারে মেইজি এর যে প্রকৃতি কি মূলত রক্ষণশীল ছিল, এরকমভাবে কিন্তু কোশ্চেনটা আসতে পারে, 5ও আসতে পারে, 10ও আসতে পারে, বলবো খুব ভালো ধরনের প্রশ্ন পড়ো, ঠিক আছে। নেক্সট, পশ্চিমের প্রতি চীন ও জাপানের যে ভিন্ন দৃষ্টিভঙ্গি সেটা আলোচনা করো, এটাও তোমার 10 বা 20 জন তোমার কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমার কিন্তু ভালো করে তোমার প্রশ্নটা পড়বে, কেমন। তারপর দাদা তোমার দেখো, মেইজি পুনঃপ্রতিষ্ঠার রাজনৈতিক বিন্যাস বা এটিকে কি প্রকৃত পুনঃপ্রতিষ্ঠা বলা যায়, এটাও তোমার খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট বলবো, জাপানের কৃষি সংস্কারের প্রভাব লেখো, এটাও তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা কিন্তু ভালো করে তোমরা পড়বে এগুলো 10 আর 20, ঠিক আছে। এবার তোমাদের যে 5 মার্কসের যে প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, তো সেগুলো নেওয়ার সময় দেখো, প্রাক পুনঃস্থাপন জাপানের ডাইমিওদের ভূমিকা লেখো, এটা কিন্তু 5 মার্কসের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট দেখো, শিমোনোসেকির চুক্তি অথবা পোর্টসমাউথের চুক্তির শর্ত, এই দুটোর মধ্যে কিন্তু একটা আসার সময় কিন্তু অত্যন্ত প্রবল, তোমরা কিন্তু ভালো করে পড়বে, ঠিক আছে, ইম্পর্টেন্ট প্রশ্ন, কেমন। তারপর দেখো, 1902 সালে ইঙ্গো জাপান চুক্তির তাৎপর্যটা, 10ও আসতে পারে, 5ও আসতে পারে, তোমরা কিন্তু ভালো করে প্রশ্নটা পড়ো। নেক্সট দেখো, 1930 দশকে জাপানকে অন্ধকারাচ্ছন্ন উপত্যকা বলা হয় কেন, এটাও তোমার
সময়জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে তোমরা কিন্তু পড়ার চেষ্টা করো, ঠিক আছে? নেক্সট, জাপানের আধুনিকরণ অথবা জাপানের পেরি অভিযানে যে তাৎপর্য সম্পর্কে আলোচনা করো, এটা কিন্তু 5-10 কিন্তু আরও সমান অত্যন্ত প্রবল, তোমরা কিন্তু ভালো করে প্রশ্নটা পড়ো। নেক্সট হচ্ছে মেইজি জাপানের পুঁজি কীভাবে সংগঠিত হয়, এটাও তোমাদের কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, 5-এ আসতে পারে তোমাদের। নেক্সট হচ্ছে জাপান কেন মাঞ্চুরিয়া আক্রমণ করে, এটা কিন্তু 5 নম্বরের জন্য বেশি ইম্পর্টেন্ট, আর এলে তোমাদের 20 মার্কসে আসতে পারে প্রেক্ষাপট বা তাৎপর্য তোমাদের কিন্তু আসতে পারে, তোমরা কিন্তু এটাও তোমরা কিন্তু খুব ভালো করে তোমরা পড়ো, কেমন? আর লাস্ট বউ তোমাদের জয়বাসু যেটা আছে, জয়বাসুর যে ভূমিকা, এটা তোমরা বড় প্রশ্ন বা পড়তে পারো, তোমার প্রশ্নটাকে তোমরা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন তোমার জন্য বলবো। তো তোমরা কিন্তু এই যে প্রশ্নগুলো বললাম প্রতিটা পেপারে, এগুলো তোমার জন্য যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তো সেগুলো নিয়ে তোমাদের আলোচনা করলাম, ঠিক আছে? আর তোমাদের বারবার বলছি আমি তোমাদের, তোমাদের কিন্তু পুরো তোমাদের যে সাজেশান তোমরা কিন্তু ভালো করে তোমরা পড়ার চেষ্টা করবে এবং তোমরা কিন্তু বইটা কিন্তু তোমরা খুঁটিয়ে পড়বে, কারণ তোমাদের কিন্তু শর্ট কোশ্চেনের বই তোমাদের কিন্তু বই তোমাদের কিন্তু ফুটিয়ে তোমাদের পড়তেই হবে ভালো নাম্বার পাওয়ার জন্য। তো তোমাদের বললাম যে যে প্রশ্নটা বললাম আমি, সেগুলো তোমরা কিন্তু খুব ভালো তোমার পড়ো, এবং তার সময় বলবো এটা কভার করার পর তোমরা কিন্তু ভালো করে পুরো যে সাজেশান দেওয়া আছে তোমাকে কিন্তু সেগুলো ভালো করে তোমরা পড়ো, ঠিক আছে? তো আজকের মতো এইটুকু, যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করো, আর পারলে বন্ধুদেরকে শেয়ার করো, আর আমার চ্যানেল তোমার হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো ঠিক আছে, তো আজকের মতো এইটুকুই, ভালো করে তোমার পরীক্ষা দেওয়া, টাটা।